এগুলো সব বেশি। চায়না আছে মনে করুন 70-80 জন বাংলাদেশ। পুরা এই সাইডটাই তো কাজ হয়ে গেছে। তো কিছু বুঝে না যে সরকার কোনো কাজই করছে না। একটা ব্রিজ নিয়ে এই যে এরকম আর কত বিদেশ। ফ্লাইওভার, এটা ফ্লাইওভার, হ্যাঁ এটা ফ্লাইওভার। আচ্ছা রোড হইব, হিন্দা রোড হইব, নিচ দিয়ে রোড, উপর দিয়ে ফ্লাইওভার, উপর দিয়ে রোড। ট্রেনের রাস্তা ওই আপনার সাইডে হচ্ছেন ট্রেন ক্রসিং এর লিগে ফ্লাইওভার তো একটা লাগবে।